গাইস, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ব্লুটুথ স্পিকার। আর এই ব্লুটুথ স্পিকারটি চার্জিং পোর্ট একেবারে এর ভেতরে কিছু নেই। বন্ধুরা, আপনাদের যদি কোনো ব্লুটুথ স্পিকারের চার্জিং পোর্টের সমস্যা থাকে, আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। শরীফ এক্সপেরিমেন্ট চ্যানেলে আপনাকে স্বাগত। সো গাইস, ভিডিও যাতে লম্বা না হয় তার জন্য আমি ব্লুটুথ স্পিকারটি খুলে রেখেছি। তো গাইস দেখুন, আমাদের এটার মধ্যে আমাদের এই সার্কিটটির মধ্যে এখানে পাওয়ার সুইচও নেই, যাই হোক, আর আমাদের চার্জিং পোর্ট নেই। তো আমরা এখন রিপেয়ার করে দেখব কিভাবে সহজে রিপেয়ার করা যায়। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে চার্জিং পোর্ট থাকে, পিসিবি বোর্ড সমেত ভেঙে গেছে। বন্ধুরা, এটা দোকান ফেরত হয়ে গেছে, মানে বাইরের মিস্ত্রি ফেল হয়ে গেছে। তো আমরা এটা এখন রিপেয়ার করে দেখব এটা সহজে কিভাবে রিপেয়ার করা যায়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে চার্জিং আইসিটাও আছে। আইসিটা এখানে 5 পিনের মানে 5 পিনের আইসি থাকে। তো সেখানে আমাদের এপারে 3 পিন আছে, কিন্তু আমাদের এদিকে 2টো পিন নেই। চলুন কিভাবে রিপেয়ার করা যায় দেখি। সো গাইস, প্রথমে আমি চার্জার ডাটা কেবল একটি নিয়ে নিয়েছি। তো ডাটা কেবলি ভোল্ট কত আছে আপনাদের একবার চেক করে দেখিয়ে দিই। দেখুন গাইস, চার্জিং ভোল্ট আছে আমাদের 5.13 ভোল্ট আছে। প্রথমে আমরা একটি গ্রাউন্ড লাইনে নেগেটিভ তারটি সোল্ডার করে নেব সোল্ডারিং আয়রন দিয়ে। পরবর্তী তারটি আমরা একটু চেক করে করে দেখব এই আইসিটির 3 পিনে। গাইজ, আমরা আইসির এই 3 পিনে দেখছি কোনোটাতে আমাদের রেড লাইট আসছে না, চার্জিং লাইট আসছে না। তো আমরা এখন সরাসরি মাল্টিমিটারের তার দুটি আমাদের এই বোর্ডের ব্যাটারি লাইন দুটি আমরা মাল্টিমিটারের সঙ্গে অ্যাডজাস্ট করে দেখব। তো দেখুন গাইস, দেখুন এই পয়েন্টটিতে আমাদের ভোল্ট আসছে 5 ভোল্ট। গাইস, আমাদের এই পিনটাতে আমাদের 5 ভোল্ট আসছে। তো আমরা কি করব, প্রথমে আমরা এই পিনটি আমরা তুলে নেব। গাইস, আমাদের পিনটি তুলে নিয়েছি। এখন দেখব আমাদের ভোল্টটা আসছে কি না। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ভোল্ট আসছে 5 ভোল্ট। আমাদের এর থেকে যে ব্যাটারি চার্জ হবে, এই ব্যাটারিটি আমরা চার্জ করতে গেলে 5 ভোল্ট দিলে ওভার চার্জ হয়ে যাবে। বন্ধুরা, আমাদের ব্যাটারি খারাপ হওয়ার খুব রিস্ক থাকবে।
তো আমাদের এখানে কোনো একটা ভোল্টেজ কমানোর জন্য একটা কিছু দিতে হবে। সো বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম খারাপ কোনো বোর্ড থাকে, এখান থেকে আপনারা এই যে ডায়োডটি দেখতে পাচ্ছেন, এই ডায়োডটি নিয়ে নেবেন। এছাড়া এরকম কোনো ডায়োড নিয়ে নিলেও হবে। তো আমি এই ডায়োডটি নিয়ে নিচ্ছি। তো গাইস, আমরা এই ডায়োডটি নিয়ে নিয়েছি। M1। তো আমরা একটা লাইন এখানে এই লাইনটার সঙ্গে আমরা জুড়ে নেব। 1 নম্বর পিনের সঙ্গে আমরা জুড়ে নেব। গাইস, আমাদের এখানে শর্ট সার্কিট হওয়ার ভয়ে একটু টেপ মেরে দিতে হবে। সো গাইস, এখানে আমরা টেপ মেরে দিয়েছি। তো এবারে আমরা গাইস দেখুন, এখানে যে দাগ দাগ আছে, গাইস এদিকে যে দাগ দাগ আছে, এটাই আমরা বোর্ডের সঙ্গে জুড়ে নেব। এই ধারের 3 পিনের সঙ্গে, মানে 1st নম্বর পিনের সঙ্গে আমরা জুড়ে নিচ্ছি। সো গাইস, আমরা এটা জুড়ে নিলাম। তো আমাদের পজিটিভ তারটি চার্জিং ডাটা কেবল থেকে যেটা পজিটিভ তার এসছে, এই পজিটিভ তারটি এই ডায়োডের অপর কানায় আমরা জুড়ে নেব। সো গাইস, দেখতে পাচ্ছেন আমি এভাবে জুড়ে নিয়েছি। তো এখন আমাদের মাল্টিমিটার দিয়ে চেক করে দেখব এখানে ব্যাটারি চার্জ হবে কিনা। গাইস দেখতে পাচ্ছেন 4 ভোল্ট আছে, মানে 4.78 ভোল্ট। এটা যখন লোডে পড়বে আরও কমে যাবে। বন্ধুরা, এই 4-এর ওপরে ভোল্ট থাকলে তখনই চার্জ হবে, বেশ ভালোই চার্জ হবে। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম সমস্যা থেকে থাকে, এইভাবেই ঠিক করে নেবেন। এই চার্জিং লাইটটা হয়তো পুড়ে গেছে, লাইটটি হয়তো ভালো নেই, যার কারণে জ্বলছে না। তো আমরা এটা চালু করে দেখি একবার। দেখুন গাইস, এটি চালু হয়ে গেছে। তো আমরা এর সিস্টেমটি একবার চালু করেই দেখি। বন্ধুরা, দুটি স্পিকার জুড়ে নিচ্ছি। স্পিকার দুটি জুড়ে নিচ্ছি। এটি পাওয়ার ব্যাংক থেকে ব্যাটারি লাইন বের করা। এই ব্যাটারি লাইনটি জুড়ে দিচ্ছি। আমরা এখন এখানে কানেকশানটাই অ্যাডজাস্ট করে দেব। দেখুন দেখুন বন্ধুরা, আমাদের ব্লুটুথ স্পিকারটি অন হয়ে গেছে, অর্থাৎ চালু হয়ে গেছে। আপনাদের এইভাবে তার না জোড়া রেখে
আপনারা এই তারের সঙ্গে সব বন্ধুরা এরকম পিনও জুড়ে নেওয়া যাবে, মাইক্রো ইউএসবি লাইন পিন জুড়ে নেওয়া যাবে, নিয়ে এটা বডিতে কোনো জায়গায় এভাবে জাপটে দিয়ে, এই যে কোনো জায়গায় এভাবে জাপটে দিয়ে লাইনটিকে আবার পুনরায় চালু করা যাবে। বন্ধুরা আমাদের ভিডিও এই পর্যন্ত। কেমন লেগেছে ভিডিও অবশ্যই জানাবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।